দেখো বন্ধুরা, আমি উঁচুকে একটা জবা ফুলের গাছের কাছে নিয়ে এসেছি, আর একটা জবা ফুল পড়ে আছে। তো আমি দেখছি উঁচু ওটাকে কোড়াই কিনা, তোমরাও দেখো আমার সাথে। হ্যাঁ, উঁচু এটা কি পড়ে দেখ তো, তোর এটা পছন্দ? তুই এটা নিবি? এটা নিবি? হ্যাঁ, তুই ফুলটা নিবি? দেখ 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 দেখ, নিবি কি? দেখ, নে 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 নে। আচ্ছা, আমি নিলাম। দেখ, এই ফুলটা নিবি? উঁচু, উঁচু রে, উঁচু রে।